एनडीए के संसदीय दल के नेता व लोकसभा के नेता के रूप में माननीय नरेंद्र मोदी जी के नाम का प्रस्ताव करता हूं। श्रीमान नरेंद्र मोदी जी के नाम का प्रस्ताव रखा है, इसका मैं मन से समर्थन करता हूं। आदरणीय श्री नरेंद्र मोदी जी को भारत के प्रधानमंत्री पद के लिए समर्थन देती हूं। लोक जनशक्ति पार्टी रामविलास की तरफ से एनडीए संसदीय दल के नेता पद पर श्री नरेंद्र मोदी जी के नाम का समर्थन करता हूं। একেৰাহে তৃতীয়টো কাৰ্যকালৰ বাবে প্ৰধানমন্ত্ৰীৰূপে দায়িত্ব পালন কৰাৰ পূৰ্বে নৰেন্দ্ৰ মোদীৰ মন্তব্য, এন ডি এ চৰকাৰ হ'ব শক্তিশালী, সুস্থিৰ, বিকাশ কেন্দ্ৰিক। ভাৰত মাতা কি, ভাৰত মাতা কি, ভাৰত মাতা কি। এন ডি এ ঘটক দলৰ কে সবী নেতাগণ, नव निर्वाचित सभी सांसदगण और हमारे राज्यसभा के भी सांसदगण, आप सबका हृदय से बहुत बहुत आभार व्यक्त करता हूं। আনকি এন ডি এৰ সংসদীয় দলৰ বৈঠকত অংশগ্ৰহণ কৰা মুখ্যমন্ত্ৰীসকলৰ বক্তব্য মোদীৰ নেতৃত্বত ভাৰতে বিগত দশকত লাভ কৰিছে উল্লেখনীয় অগ্ৰগতি। মোদীক উচ্চ প্ৰশংসা কৰি এন চন্দ্ৰবাবু নাইডুৱে ক'লে, সঠিক সময়ত সঠিক নেতা পাইছে ভাৰতে। উই ষ্টেণ্ড এট এ ক্ৰুচিয়েল জাংচাৰ ইন আৱাৰ নেচনছ হিষ্টৰী। এন ডি এ গভৰ্ণমেণ্ট under the visionary leadership of Sri Narendra Modi ji has taken significant initiatives in the last 10 years. The country has witnessed remarkable progress and transformation. Narendra Modi ji focused and dedicated approach has transformed the nation into a global powerhouse. I am in the politics for the last 4 decades. I have seen so many leaders. I can give entire credit for Narendra Modi ji for making India proud globally. That is his biggest achievement for the country. Anki Nitish Kumar yukole Modi loi amar samarthan hodai thakibo. Pure desh ki seva ki अब पूरा भरोसा है कि जो कुछ भी बचा है अगली बार ये सब पूरा कर देंगे। और जो भी हर राज्य का है, और हम लोग पूरे तौर पर सब दिन इनके साथ रहेंगे, और पूरे तौर पर जो कुछ भी है आज जिस तरह से भी ये करेंगे बहुत अच्छा है। और आप जान लीजिए कि कुछ लोग, हम लोगों को तो अब लगता है कि अगली बार जो आप आइएगा ना, तो इस बार हम देखें कि कुछ इधर उधर कुछ जीत गया है, अगली बार सब हारेगा, हमको पूरा भरोसा है। ये सब बिना मतलब का बात बोल बोल करके, बिना मतलब का बात बोल बोल करके क्या किया है? और ये सब कोई काम किया है? उन लोगों ने आज तक कोई काम नहीं किया, देश की कोई सेवा नहीं की, लेकिन आपने इतनी सेवा की है और उसके बाद इस तरह से हुआ है। तब इस बार फिर जो मौका मिला है, तो इस मौका के बाद आगे अब उन लोगों के लिए कोई गुंजाइश नहीं रहेगा, वो सब खत्म हो गया। अब बिहार, आज देश बहुत आगे बढ़ेगा। मुठते नरेंद्र मोदी तृतीय कार्यकाल प्रधानमंत्री रूपे शपथ लार पूर्वे विभिन्न जने भूयसी प्रशंसार उपचाय पेलाले नरेंद्र दामोदर भाई मोदी। स्वागत करते हुए
मैं मेरे प्रधानमंत्री आदरणीय नरेंद्र मोदी जी को बधाई देता हूं। आपकी वजह से एनडीए को ये प्रचंड जीत हासिल हुई है, इसका श्रेय आपको जाता है सर। आप ही में वो इच्छा शक्ति थी कि जिसने इतिहास में इस तरीके की प्रचंड जीत को दर्ज कराने का काम किया। ये कोई सामान्य बात नहीं था कि लगातार तीसरी बार प्रधानमंत्री जी के नेतृत्व में एनडीए को इतनी बड़ी जीत मिलती गई। हम लोग सर जब क्षेत्र में जाते थे, आपके नाम पर जिस तरीके का उत्साह देखने को मिलता था, ये हम सबके लिए गर्व की बात होती थी कि हमारे नेता एक ऐसा नेतृत्वकर्ता हम लोग के पास है जिसको लेकर जनता में विश्वास है। लोक जनशक्ति पार्टी रामविलास की तरफ से एनडीए संसदीय दल के नेता पद पर श्री नरेंद्र मोदी जी के नाम का समर्थन करता हूं। এই বিশেষ ঐতিহাসিক ক্ষণটোতে বিজেপি নেতাসকলৰ মুখত গুঞ্জৰিত হৈছে বিশ্বৰ সকলোতকৈ দ্ৰুত সমৃদ্ধিশালী অৰ্থনীতিৰ দেশ হোৱাৰ পথত ভাৰতবৰ্ষ। প্ৰথম দ্বিতীয় কাৰ্যকালৰ দৰেই উন্নয়নৰ সংকল্প পূৰণৰ নিৰন্তৰ সংগ্ৰাম তৃতীয় কাৰ্যকালতো অব্যাহত থাকিব। এই আশাৰে এন ডি এৰ নেতাসকলে নৰেন্দ্ৰ মোদীৰ মুখলৈ চাইছে। এই মুহূৰ্তত এক ব্ৰেকিং নিউজ। মোদী মন্ত্ৰীসভাত স্থান পাব ৰাজ্যসভাৰ অসমৰ সাংসদ পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই। মন্ত্ৰীসভাত স্থান পাব সৰ্বানন্দ সোণোৱালে। সোণোৱালৰ লগতে মন্ত্ৰীসভাত স্থান পাব পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই। বিগত মন্ত্ৰীসভাত অসমৰ দ্বিতীয়জন কেন্দ্ৰীয় মন্ত্ৰী আছিল ৰামেশ্বৰ তেলী। পুনৰ জনাইছো, মোদী মন্ত্ৰীসভাত স্থান পাব ৰাজ্যসভাৰ সাংসদ অসমৰ পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই। মন্ত্ৰীসভাত স্থান পাব সৰ্বানন্দ সোণোৱালে। সোণোৱালৰ লগতে মন্ত্ৰীসভাত স্থান পাব পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই। বিগত মন্ত্ৰীসভাত অসমৰ দ্বিতীয়জন কেন্দ্ৰীয় মন্ত্ৰী আছিল ৰামেশ্বৰ তেলী। আৰু এবাৰ অসমৰ পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই মোদী মন্ত্ৰীসভাত স্থান পাব ৰাজ্যসভাৰ অসমৰ সাংসদ পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই পাব মোদী মন্ত্ৰীসভাত স্থান। মন্ত্ৰীসভাত স্থান পাব সৰ্বানন্দ সোণোৱালে আৰু সোণোৱালৰ লগতে পাব পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই। মোদী মন্ত্ৰীসভাত স্থান পাব ৰাজ্যসভাৰ অসমৰ সাংসদ পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই। মন্ত্ৰীসভাত স্থান পাব সৰ্বানন্দ সোণোৱালে। সোণোৱালৰ লগতে এবাৰ মন্ত্ৰীসভাত স্থান পাব অসমৰ পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই। অসমৰ সাংসদ পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই পাব মন্ত্ৰীসভাত স্থান। এক গুৰুত্বপূৰ্ণ খবৰ, অসমৰ পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই পাব মোদী মন্ত্ৰীসভাত স্থান। ৰাজ্যসভাৰ অসমৰ সাংসদ পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই মন্ত্ৰীসভাত স্থান পাব সৰ্বানন্দ সোণোৱালে। আমি পোনপটীয়াকৈ সংযুক্ত হৈছোঁ আমাৰ জ্যেষ্ঠ সাংবাদিক বিজু কুমাৰ ডেকাৰ সৈতে। বিজু কুমাৰ ডেকা, ইতিমধ্যে ভাল খবৰ, এটা বিগ ব্ৰেকিং নিউজ, অসমৰ পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই মোদী মন্ত্ৰীসভাত স্থান পাব সৰ্বানন্দ সোণোৱালৰ লগতে এবাৰ স্থান পোৱাৰ নাম চৰ্চা হৈছে পবিত্ৰ মাৰ্ঘেৰিটা। হয়, কিছু মুহূৰ্তৰ পূৰ্বে পবিত্ৰ মাৰ্ঘেৰিটাৰ সৈতে এক বাৰ্তালাপ হোৱা গৈছিল আৰু এই সন্দৰ্ভত তেওঁৰ পৰা জানিব পৰা গৈছিল যে তেওঁ কৈছে যে তেওঁলৈ এটা ফোন আহিছে আৰু সেইটোৰ পৰা এটা কথা স্পষ্ট হ'ল যে তেওঁ নৰেন্দ্ৰ মোদী মন্ত্ৰীসভাত যি শপত গ্ৰহণ কৰিব আজি সন্ধিয়াৰ ভাগতে, সেই শপত গ্ৰহণ অনুষ্ঠানত উপস্থিত থাকিব অসমৰ ৰাজ্যসভাৰ সাংসদ পবিত্ৰ মাৰ্ঘেৰিটা। এটা ডাঙৰ খবৰ যে অসমৰ পৰা সৰ্বানন্দ সোণোৱাল কেন্দ্ৰীয় মন্ত্ৰী কেবিনেট মন্ত্ৰী হিচাপে শপত গ্ৰহণ কৰাৰ সময়ত আন এগৰাকী অসমৰে সাংসদ পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই শপত গ্ৰহণ কৰিব আৰু তেওঁ কি পৰ্টফলিঅ' দিব বা তেওঁ ৰাজ্যিক মন্ত্ৰীয়ে দিবনে বা কেবিনেট মন্ত্ৰীয়ে দিব সেইটো স্পষ্ট নহয়। কিন্তু খুব সম্ভৱতঃ ৰাজ্যিক বা এম অ' এছ এনেধৰণৰ এক দায়িত্ব তেওঁৰ হাতত অৰ্পণ কৰিব বুলি খবৰ আহিছে, কিন্তু এতিয়ালৈকে স্পষ্ট হোৱা নাই। কিন্তু ডাঙৰ খবৰটোৱে হ'ল যে কেৱল মাত্ৰ সৰ্বানন্দ সোণোৱালেই মোদী মন্ত্ৰীসভাত শপত বাক্য পাঠ কৰিব এনে নহয়, যে অসমৰ আন এগৰাকী সাংসদ ৰাজ্যসভাৰ সাংসদ পবিত্ৰ মাৰ্ঘেৰিটা ভাগ্য উদয় হৈছে আৰু কা আন্দোলনৰ সময়ৰ পৰা অসমত বিজেপিৰ যি যেনেধৰণে কামখিনি কৰিব লাগিছিল সেইখিনি স্থিতিত তেওঁ বাহাল ৰাখিছিল আৰু দলৰ হৈ কাম সততাৰে নিষ্ঠাৰে কৰি গৈছিল আৰু তাৰ
পুরস্কার হিসাবে এগারী রাজ্যসভার সাংসদ পবিত্র মার্ঘেরিটাক মোদী মন্ত্রিসভাত স্থান লাভ করার দিশত আগবাড়ি আর সন্ধ্যার ভাগত শপথ বাক্য পাঠ করবেন। রাজনীতির বিজেপির একটা ভাল খবর যে সর্বানন্দ সোণোয়ালের পবিত্র মার্ঘেরিটাও আজি শপথ বাক্য পাঠ করব। হয় নিশ্চয় ভাল খবর। ইতিমধ্যে পবিত্র মার্ঘেরিটার নাম নিশ্চিত হয়েছে আর এবার উপস্থিত থাকিব আর কার কার নাম সম্ভাবনা আছে? হয়, কেবলমাত্র সর্বানন্দ সোণোয়ালের নামটো প্রথম অবস্থাত চর্চাত আছিল আর পুয়ার ভাগত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারি বাসগৃহত চাহমেলে আমন্ত্রণ জানার খবরখিন আছে। কিন্তু পবিত্র মার্ঘেরিটাক চাহমেলে আমন্ত্রণ জানার কথাটো স্পষ্ট হওয়া নাছিল বা কথাখিন প্রচার হওয়া নাছিল। কিন্তু শেহতীয়াকৈ যে তথ্য আহিছে যে চাহমেলে আমন্ত্রণ জানাইছে আর সন্ধ্যা ভাগত শপথ বাক্য পাঠ করার আমন্ত্রণ জানাইছে। কেবলমাত্র এই দুগারী সাংসদ লোকসভার নবনির্বাচিত সাংসদ ডিব্রুগড় সমষ্টির সর্বানন্দ সোণোয়াল আর রাজ্যসভার সাংসদ পবিত্র মার্ঘেরিটালে টেলিফোন আহিছে আর দুইগারী শপথ বাক্য পাঠ করব আজি সন্ধ্যার ভাগত। হয়, ধন্যবাদ জানাইছো বিজু কুমার ডেকা। পুনৰ জনাইছো, মোদী মন্ত্রিসভাত স্থান পাব রাজ্যসভার সাংসদ পবিত্র মার্ঘেরিটায়, মন্ত্রিসভাত স্থান পাব সর্বানন্দ সোণোয়ালে আর সর্বানন্দ সোণোয়ালের মন্ত্রিসভাত স্থান পাব পবিত্র মার্ঘেরিটায়। এইটো মাইথান স্টিল নহয়। ও, ওচৰ চুবুৰীয়া সকলে লগাইছে। ষ্ট্ৰং মানে মাইথান স্টিল দিল্লী। কিয়া এটো শ্যাম্পু? শ্যাম্পু হে ডুপ্লিকেট নেই আছে। দিল্লী সদর বাজার সে লেকে আছে। ইয়াহ পে আকে কি বল কি বেচতা হে? এ ট্রান্সপোর্ট কো মালে আদি রেট মে দে। আপ আপ রেট মে 50% এক ডেড় মহিনা হবে। নকল সামগ্রীর বাবে বিখ্যাত দিল্লির সদর বাজারত আছে নকল শ্যাম্পুর ঘাটি। সেই বাজারেরপরাই এই সকল লোকে দেশের লগতে অসমের বিভিন্ন প্রান্তত অতি কম মূল্যত বিক্রি করে আহিছে এই প্রসাধন সমূহ। বিশেষকৈ সাবুন আর এক প্রকারের কেমিক্যাল মিহলি করে প্রস্তুত করা এই নকল শ্যাম্পু বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির বোতলত ভরাই বাজারত বিক্রি করে আহিছে একাংশ দুষ্টচক্রয়। জাকিরোডর এখন দোকানত কম মূল্যত সামগ্রী সমূহ বিক্রি করবলে অহার সময়তে সন্দেহ হওয়াত ব্যক্তিজনক সুধপুজ করে আর তেতিয়াই উলাই পড়ে উরহি গছর উর। আই কলে যে আমার তো শ্যাম্পু আছে লব নাকি, এনেকা 50% শ্যাম্পুর দাম দিয়ে আছে কেন? পিছন মানে মানুষজনক খুঁজিল আপনি ইমান কম দামত মালটা কেন দিয়ে আছে? তাকে কলে যে মানে ট্রান্সপোর্টত কাম করো, মোর ঘরত অল অসুবিধা হয়েছে, মানে মালখিনি বিক্রি করি মানে সোনকালে ঘর যাব লাগে, এটা মোট পয়সার বহুত অভাব, আপনি দাদা অল্প মালটা রাখি দিয়ে। তবে মানে মালখিনি ভালকে চালু তার দেখা পাল যে বহুত মাল শর্ট এক্সপিরি আছে, কিছু মালত মানে ডেট উকুলি গল। পরবর্তী সময়ত জাকিরুত আরক্ষীক সমজাই দিয়ে এই লোকজনক। এতিয়া প্রশ্ন উত্থাপন হয়েছে রাজ্যত নকল সামগ্রীর রমরমিয়া ব্যবসায় চলাই অহা এনে দুষ্ট চক্রক নিয়ন্ত্রণ করিব কোনে? জাগ্রতের পৰা অজয় পালৰ রিপোর্ট, নিউজ 18 অসম নর্থ ইস্ট। আন রাজ্যত এক্সপ্রেসওয়ে, অসমত কিলার হাইওয়ে, 10 বছরে নির্মাণ চলি থকা রাষ্ট্রীয় ঘাইপথত প্রাণ হেরাইছে শিশুর লগতে কেইবাজনো লোকে। NHIDCLর চরম গাফিলতির বাবে বৃহস্পতিবারে করুণ মৃত্যুক সাবতিবলগা হল 2.5 বছরীয় শিশুটিয়ে। টিয়কর জগদ্বারত রাষ্ট্রীয় ঘাইপথর মাজতে খান্দি থা নলাত পরি মৃত্যু হয়েছিল শিশুটির। নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানক লৈ এতিয়া সর্বোচ্চ চর্চা। সন্ধিয়া রাষ্ট্রপতি ভবনত অনুষ্ঠিত হবলগা শপথ গ্রহণ অনুষ্ঠানের বাবে দিল্লীত উপস্থিত হয়েছে কেবাখনো রাষ্ট্রপ্রধান। আজি দিল্লীত উপস্থিত হয়েছে মালদ্বীপর রাষ্ট্রপতি মহম্মদ মৈজু, মরিশাসর প্রধানমন্ত্রী প্রবীণ যুগনাথ, ভূটানের প্রধানমন্ত্রী শেরিং টবগে, শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রনিল বিক্রমাসিংঘে। শপথ গ্রহণ অনুষ্ঠানের বাবে শনিবারে দিল্লীত উপস্থিত হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নরেন্দ্র মোদী শপথ গ্রহণ অনুষ্ঠানত অংশগ্রহণের বাবে ভারতলৈ অহা বিদেশী রাষ্ট্রনেতাক জনালে উষ্ম আদরণি। নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানত অংশগ্রহণ করব নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল, সিসিলির উপরাষ্ট্রপতি আহমদ আফিক।
আজি সন্ধিয়া শপথ গ্রহণ অনুষ্ঠান হব নরেন্দ্র মন্ত্রীর, আর তার বাবে চলিছে এতিয়া বিশেষ চর্চা, সর্বোচ্চ চর্চা আজির শপথ গ্রহণ অনুষ্ঠানলৈ। সন্ধিয়া 7:15 আজি শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হব। নরেন্দ্র মন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানক লৈ এতিয়া দেখিবলৈ পোৱা গৈছে সর্বোচ্চ চর্চা। সন্ধিয়া রাষ্ট্রপতি ভবনত অনুষ্ঠিত হবলগা শপথ গ্রহণ অনুষ্ঠানের বাবে ইতিমধ্যে কেইবাখনো রাষ্ট্রৰ ৰাষ্ট্ৰপ্ৰধানসকল আহি উপস্থিত হৈছে। আজি দিল্লীত উপস্থিত হৈছে মালদ্বীপৰ ৰাষ্ট্ৰপতি মহম্মদ মইজু, মৰিছাছৰ প্ৰধানমন্ত্ৰী প্ৰবীণ যুগনাথ, ভূটানৰ প্ৰধানমন্ত্ৰী শ্বেৰিং টবগে, শ্ৰীলংকাৰ ৰাষ্ট্ৰপতি ৰনিল বিক্ৰমাসিংঘে। শপত গ্ৰহণ অনুষ্ঠানৰ বাবে শনিবাৰে দিল্লীত আহি উপস্থিত হৈছে বাংলাদেশৰ প্ৰধানমন্ত্ৰী শ্বেইখ হাসিনা। নৰেন্দ্ৰ মোদীৰ শপত গ্ৰহণ অনুষ্ঠানত অংশগ্ৰহণৰ বাবে ভাৰতলৈ অহা বিদেশী ৰাষ্ট্ৰৰ নেতাসকলক উষ্ম আদৰণি জনোৱা হৈছে। নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানত অংশগ্রহণ করব নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল, সিসিলির উপরাষ্ট্রপতি আহমদ আফিকো। ইতিমধ্যে সকলো আহি উপস্থিত হয়েছে সন্ধিয়ার বাবে। সন্ধিয়া সকলে অংশগ্রহণ করব শপথ গ্রহণ অনুষ্ঠানত। অষ্টলক্ষ্মী উত্তৰ পূব 2014 চনত শাসনলৈ অহাৰ পাছৰে পৰা উত্তৰ পূৰ্বাঞ্চলৰ ক্ষেত্ৰত বিশেষ গুৰুত্ব আৰোপ কৰি আহিছে মোদী চৰকাৰে। শাসনলৈ অহাৰ পাছতেই প্ৰধানমন্ত্ৰী মোদীয়ে সকলো কেন্দ্ৰীয় মন্ত্ৰীক প্ৰতি পষেকত উত্তৰ পূবৰ এখন ৰাজ্য ভ্ৰমণ কৰাৰ নিৰ্দেশ দিছিল। আনকি প্ৰতি বছৰে প্ৰধানমন্ত্ৰীয়ে নিজেই কেইবাবাৰো উত্তৰ পূবৰ ভ্ৰমণ কৰি আহিছে। কেন্দ্রীয় মন্ত্রীসকলের সঘন ভ্রমণে উত্তর পূবরে থাকা বুঝাবুঝির ব্যবধান আর জনসাধারণে সম্মুখীন হওয়া সমস্যাসমূহ দূর করাত সহায় করেছে। প্রধানমন্ত্রী মোদিয়ে লুক ইস্ট নীতিক অ্যাক্ট ইস্ট নীতিলৈ সলনি করার ফলতেই 2014 চনের পর উত্তর পূব ভারতের তৃণমূল পর্যায়ত দেখা গেছে ব্যাপক পরিবর্তন। উত্তর পূবত বিশেষ তড়িৎ গতিত পথ উন্নয়ন কার্যসূচীর অধীনত 80,007 কোটি টাকা আৰু ভাৰতমালা প্ৰকল্পৰ অধীনত অতিৰিক্ত 30,000 কোটি টকা প্ৰদান কৰিছে কেন্দ্ৰীয় চৰকাৰে। একেদৰে ভাৰতীয় ৰেলৱে অঞ্চলটোৰ ৰেলসেৱা উন্নত কৰাৰ বাবে 74,485 কোটি টকা ব্যয় কৰি উত্তৰ পূবৰ প্ৰতিখন ৰাজ্যৰ ৰাজধানী ৰাষ্ট্ৰীয় ৰেলৱে গ্ৰিডৰ সৈতে সংযোগ কৰিব। অসমত ভাৰতৰ আটাইতকৈ দীঘলীয়া ৰেল দলং বগীবিল দলং নিৰ্মাণে উত্তৰ পূৰ্বাঞ্চলৰ সংযোগ উন্নত কৰাৰ ক্ষেত্ৰত গুৰুত্বপূৰ্ণ হিচাপে বিবেচিত হৈছে। তদানীন্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর শাসনের সময়ত 2002 চনত আধারশিলা স্থাপন করা এই দলঙর নির্মাণ কার্য সম্পূর্ণ হয় 2018 চনত। এই সকলো কাম সম্পন্ন হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যকালত। একদরে অভিলেখ রচি অতি কম সময়তে নির্মাণ করে উলিয়ালে ঢলা শদিয়া সংযোগী 9.15 কিলোমিটার দৈর্ঘ্যর ডক্টর ভূপেন হাজরিকা সেতু। 2017 চনের 10 মার্চত প্রধানমন্ত্রী মোদিয়ে মুক্তি করে সুদীর্ঘ দলংখন। 2023 বর্ষের 3 জানুয়ারীত প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ে মুক্তি করে অরুণাচলের অতি গুরুত্বপূর্ণ সিয়ম দলং। চীন সীমান্তর সমীপবর্তী এইখন গুরুত্বপূর্ণ দলঙ্গর জড়িয়ে উত্তর পূবর সীমা সুরক্ষার ক্ষেত্রত ভারত আরও এখোজ আগবাড়িল। অরুণাচলের টাওয়াং জেলাত নির্মাণ করা হয়েছে প্রায় 1 কিলোমিটার 700 মিটার আর 475 মিটার দৈর্ঘ্যর দুটাকৈ সুরঙ্গ পথ। এই সুদীর্ঘ সময়ত মোদী সরকারে উত্তর পূবত মুক্তি করেছে বহুকীটা প্রকল্প। তার এটা শেহতীয়া উদাহরণ 2022 বর্ষের নভেম্বরত অরুণাচল প্রদেশত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীয়ে মুক্তি করা প্রথমটো বিমানবন্দর, লগতে উদ্বোধন করে 600 মেগাওয়াটের কামেং জলবিদ্যুৎ কেন্দ্র। সমগ্র উত্তর পূর্বাঞ্চলত আন্তঃগাঁথনি সেবার নাটকীয় পরিবর্তনের যুবক যুবতীসকলের মাজত উদ্যোগীকরণক প্রসারিত করাত আর স্থানীয়ভাবে নিয়োগের সুযোগ সৃষ্টি করাত সহায় করে আহিছে। সুবিধার অভাবত যথেষ্ট পরিমাণে ব্রেইন ড্রেইনের সম্মুখীন হওয়া অঞ্চলটোৱে অবশেষত স্থানীয়ভাবে নিয়োগ নিশ্চিত করবলৈ সক্ষম হয়েছে। উত্তর পূব অঞ্চলত শান্তি সমৃদ্ধি আর প্রগতির সূচনা করবলৈ কেন্দ্রীয় সরকারে এক নির্ণায়ক ভূমিকা পালন করেছে। 2015 চনত কেন্দ্রীয় সরকারে 80খন বৈঠকের অন্তত নেশনেল সোশ্যালিষ্ট কাউন্সিল অফ নাগালেন্ডর চমুকৈ NSCNর সৈতে ঐতিহাসিক নাগা শান্তি চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তিয়ে দেশের দীর্ঘদিনিয়া রাজনৈতিক বিবাদ আর সশস্ত্র বিদ্রোহের অন্ত পেলায়। শেহতীয়াকৈ NSCNKর নিকি সুমি নেতৃত্বাধীন খাপলাং ফৈদর সৈতে আন এক যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
তদুপরি সরকারে সকল নগা জাতীয়তাবাদী রাজনৈতিক গোট এন পি জির হইতে চূড়ান্ত শান্তি চুক্তির দিকত কাম করে আছে। একদরে এন ডি এফ বি এপসু আর অন্যান্য অংশীদারী ফৈদসমূহর সঙ্গে 2020 চনত বড়ো শান্তি চুক্তি স্বাক্ষরিত করার পাছতে সংঘর্ষ জর্জর অঞ্চলসমূহলৈ ঘুরি আহিছে স্থায়ী শান্তি। মোদী সরকারের স্থায়ী প্রচেষ্টার বাবে আভ্যন্তরীণভাবে স্থানচ্যুত লোক IDP হিসাবে বাস করা ব্রু রিয়াং জনসাধারণের দীর্ঘদিনিয়া বিচারাধীন সমস্যাসমূহ ত্রিপুরা আর মিজোরাম উভয়তেই সমাধান হয়েছে। বড়ো শান্তি চুক্তির পাছতেই কার্বি বিদ্রোহী সংগঠনসমূহের সঙ্গে হওয়া শান্তি চুক্তির অন্তত তিনি দশক পুরনি রাজনৈতিক সমস্যারও অন্ত পড়ে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের প্রচেষ্টার ফলতেই তথা উত্তর পূবর প্রায় সংখ্যক বিদ্রোহী সংগঠনে আত্মসমর্পণ করার মূল সুতিলৈ উভতি আহিছে। নিউজ ডেস্ক, নিউজ 18, নর্থ ইস্ট। বহু জল্পনা কল্পনা উর পেলায় তৃতীয়বারের ভারতের প্রধানমন্ত্রী পদত অধিষ্ঠিত হবলে সাজু নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর নেতৃত্বত গঠন হব মন্ত্রীসভা। আর এনে প্রেক্ষাপটত বিভিন্নজনে নতুন সরকারক ব্যক্ত করেছে আশা আকাঙ্ক্ষা। আগবাইছো এই সন্দর্ভত প্রদীপ গগৈয়ের বিশেষ প্রতিবেদন। কাষত আছে দুগৰাকী বিশিষ্ট ব্যক্তি। এগৰাকী হল PCG-র সদস্য তথা বর্তমান জাতীয় দলের কার্যকরী সভাপতি, PCG-র সদস্য বিশিষ্ট অধিবক্তা দিগন্ত কোঁৱৰ আছে। মই পোনপ্রথমে তেওঁলৈ আহিছোঁ। বর্তমান নতুনকৈ পুনৰ নরেন্দ্র মোদীর নেতৃত্বত সরকার গঠন হয়েছে। ইতিমধ্যে আজি শপথ গ্রহণ প্রধানমন্ত্রী পদত অধিষ্ঠিত হয়েছে নরেন্দ্র মোদী। কি কব প্রথম কথা ভারতীয় নাগরিক হিসাবে নিশ্চয় মই তেখেতক প্রথমে শুভেচ্ছা জ্ঞাপন করে লৈছোঁ। আর আশা আকাঙ্ক্ষা বলে কবলৈ গেলে আমার আর্থিক অবস্থার লগতে আমার প্রধান যে সমস্যা আমার অসমীয় তথা খিলঞ্জীয়া মানুষের যেটো মানে সুরক্ষার প্রশ্নটা এতিয়াও কিন্তু উলমি আছে। এই ছয় জনগোষ্ঠীর যে জনজাতিকরণের দাবি আছিল সেই দাবি আজিও কিন্তু পূরণ নহল। যোবার বিজেপিয়ে কৈছিল পূরণ করি বলে আজিও দাবি পূরণ নহল। তারপরে আমার হল কি ইনার লাইন পার্মিট আমার আমি অসমীয়া বা অসমৰ খিলঞ্জীয়া মানুষের কেতালে বটে আমার ভবিষ্যৎ সুরক্ষিত হব লাগবে। সুরক্ষিত কি ধরনের হব ইনার লাইন পার্মিট দিব লাগিব, 51% রাজনৈতিক সিট রিজার্ভেশন করব লাগিব, মাটি খিলঞ্জীয়া খিলঞ্জীয়া কিনার ব্যবস্থা করব লাগিব। এইকিটা যদি ব্যবস্থা করে তেতিয়া আমি সুরক্ষিত হম। এতিয়া ইনার লাইন পার্মিটের ক্ষেত্রে আমি দেখিলো যে যাবার আগে দাবি উত্থাপন করেছে করব যাতে অনাগত দিনত এখানে কার্যকরী হয়। আর একটা কথা জানিব বিচাৰিম, আপনি PCG-র সদস্য আসলে আলফা স্বাধীন আর কেন্দ্রের মাজত যে আলোচনা সেই আলোচনা কেনে ধরনের আগবাড়ি যাওয়া বিচারিব? এতিয়াতো আলফার লগত এখন আলোচনা হয়ে সমাপ্তি হলেই তাত যেহেতু আমি দেখিছো যে একুয়ে নাপালো আমার হিমন্ত বিশ্ব ডাঙরিয়া বা কেন্দ্রীয় সরকার মিলে ডিলিমিটেশনের ক্ষেত্রে যে একটা মিছা কবলীয় বলে কব লাগবে, মিছা কথা একটা কই গেল যে মানুষের কারণে এইখানে মই রিজার্ভেশন করেছি। এই আসলে এই মিছা কথা একটা। 26 চনের পিছত আমার অস্তিত্ব বিশেষ উজনি খিলঞ্জীয়া অস্তিত্ব তেতিয়া মানে আমি গম পাম কি অবস্থা হব। গতি আমি ভাবিছো কি তেখেতে প্রধানমন্ত্রী ডাঙরিয়ায় পরেশ বৰাৰ লগত এটা মানে সুস্থিরভাবে আলোচনার ব্যবস্থা করে লাগিলে এটু বিদেশতে হোক। মোর কাছত আছে মৃদুল দাস আছে, কি কব কি আশা আকাঙ্ক্ষা? তৃতীয়বারলৈ নরেন্দ্র মোদী ডাঙরিয়া প্রধানমন্ত্রী হবলৈ গৈছে, আমি তেখেতক অভিনন্দন জানাইছো। আর তেখেতৰ যে সকল টিম আছে গোটে টিমক আমি শুভেচ্ছা জানাইছো। কিন্তু এটা কথা মই দেশের জনসাধারণকো মই ধন্যবাদ এখানে দিছো, যেহেতু প্রতিরক্ষা ক্ষেত্রে নরেন্দ্র মোদী ডাঙরিয়া পুনৰ অধিষ্ঠিত করার কারণে যে ভারতবর্ষ এখন শক্তিশালী দেশ হিসাবে যে বহিরাজ্যের থাকিব লাগে, রাষ্ট্রের লগত যেনেদরে থাকিব লাগে, তেনেকুৱা ধরনের এটা যে নরেন্দ্র মোদী ডাঙরিয়ার নেতৃত্বত যে হয়েছিল আমি দুটা বছর, তারপরও আমি অসমৰ কারণে আমি তেখেতক আমি গুরুত্ব প্রদান করবো কারণে এইখানে কম, যেহেতু আমি জাগিরোডত একটা আমি টাটা উদ্যোগী দেখিছো, তেনেকুৱা যদি উদ্যোগ যদি যদি বিভিন্ন ঠাইত যদি 4-5টা যদি উদ্যোগ প্রতিষ্ঠা হয় তেতিয়া আমার নিবনুয়া দূরীকরণ হব। এই ধরনের তেওঁলোকে আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে নিবনুয়া সমস্যা দূরীকরণত নতুন সরকারখানে পদক্ষেপ লোক, মূল্যবৃদ্ধি রোধ করার পদক্ষেপ লোক, তদুপরি জাতি জনগোষ্ঠী যা থলুয়া জনগোষ্ঠী আছে সরু সরু জনগোষ্ঠী সেই সমূহের নিরাপত্তা তথা ভবিষ্যৎ সুরক্ষিত করবর কারণে সকল পদক্ষেপ যাতে লয় আগন্তুক সরকারখানে তার আহ্বান জানাইছে।
তৃতীয় বারৰ বাবে প্ৰধানমন্ত্ৰী হিচাপে শপত লোৱাৰ পূৰ্বে পুৰীৰ সাগৰ তীৰত জিলমিল নৰেন্দ্ৰ মোদী প্ৰখ্যাত শিল্পী সুদৰ্শন পাটনায়কে সাগৰ তীৰৰ বালিৰে সৃষ্টি কৰিলে মোদী থ্ৰী চৰকাৰৰ প্ৰতিকৃতি আজি প্ৰধানমন্ত্ৰী হিচাপে শপত ল'ব প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী আৰু তৃতীয়বাৰৰ বাবে প্ৰধানমন্ত্ৰী হিচাপে শপত লোৱাৰ পূৰ্বে পুৰীৰ সাগৰ তীৰত জিলিকি উঠিল নৰেন্দ্ৰ মোদী এনেদৰে দেখিবলৈ পোৱা গ'ল প্ৰখ্যাত শিল্পী সুদৰ্শন পাটনায়কে সাগৰ তীৰৰ বালিৰে সৃষ্টি কৰিছে মোদী থ্ৰী চৰকাৰৰ প্ৰতিকৃতি তৃতীয়বাৰৰ বাবে প্ৰধানমন্ত্ৰী হিচাপে শপত গ্ৰহণ কৰিব লগা নৰেন্দ্ৰ মোদীৰ বাবে দেশৰ প্ৰান্তে প্ৰান্তে এতিয়া পূজা অৰ্চনা কৰিছে বহুলোকে প্ৰয়াগৰাজৰ মন্দিৰত নৰেন্দ্ৰ মোদীৰ কুশল কামনাৰে সেৱা আগবঢ়ালে অগণন ভক্তই শপত গ্ৰহণৰ পূৰ্বে এনেদৰে দেখিবলৈ পোৱা গ'ল বিভিন্ন লোকে পূজা কৰিছে দেশত বিজেপি নেতাকৰ্মীসকলৰ আনন্দ উল্লাস দেখিবলৈ পোৱা গৈছে বিহাৰৰ পাটনাতো বিজেপি নেতাকৰ্মীৰ লগতে নৰেন্দ্ৰ মোদীৰ সমৰ্থক তথা অনুৰাগীয়ে ফটকা ফুটাই কৰিছে আনন্দ উল্লাস তৃতীয়বাৰৰ বাবে প্ৰধানমন্ত্ৰী হ'ব আৰু তাৰ পূৰ্বে এনেদৰে দেখিবলৈ পোৱা গৈছে দলৰ নেতাকৰ্মীসকলৰ আনন্দ উল্লাস সেয়া পাটনাৰ দৃশ্য ফটকা ফুটাই আনন্দ উল্লাস কৰিছে সমৰ্থকসকলে